আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মহানগর হার্ডওয়্যার হতে আবার আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে একটা কর্ডলেস স্ক্রুড্রাইভার। জিনিসটাকে আমি হার্ডওয়্যার আইটেম বলার চেয়ে টেকনিক্যাল গ্যাজেট আইটেম বলা বেশি প্রেফার করব। এটার রিজনটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা নর্মালি হচ্ছে একটা কর্ডলেস স্ক্রুড্রাইভার, হচ্ছে আপনার ছোটোখাটো নাট টাট খোলার কাজে অথবা একদম চিকন কাঠের ছোটোখাটো ড্রিল করার কাজে এটা আপনারা ইউজ করতে পারেন। এটার সাথে আপনারা এতগুলো আইটেম একসাথে প্রিফার করতেছে কম বাজেটের মধ্যে, খুবই কম দামের মধ্যে একসাথে এত বড় একটা প্যাকেজ আমি আজ পর্যন্ত কোনো সময় হাতে পাইনি। জিনিসটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে প্রায় 30টা হচ্ছে শুধু স্ক্রু বিট দেওয়া আছে। স্ক্রু বিট আর কি, যেগুলো বিভিন্ন নাটের শেপের, নাট না বিভিন্ন স্ক্রুর শেপের 30টা এরকম স্ক্রু ড্রাইভার দেওয়া আছে, বিট আর কি। এই একসাথে এতগুলো 30টা আমি কোনো কর্ডলেসে পাইনি। যেসব বড় বড় যেসব কর্ডলেস সেগুলো তো 10 থেকে 15টা থাকে, বাট এখানে এই ছোট্ট একটা মেশিনের সাথে 30টা স্ক্রুর সেট দেওয়া হয়েছে। অ্যান্ড দেন এটাতে নাট খোলার জন্য নাট খোলার জন্য গুটিও দেওয়া হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, সিম্পল একটা নাট খুলে, 8 নাম্বার কোনটা, এই যে দেখতে পারবেন এখানে। যদি আমি আপনাদেরকে খুলে দেখাই যে এই ধরনের যে নাটগুলো, এগুলো কিন্তু স্ক্রু না, নাট গুটি দিয়ে খোলে। এগুলো আপনারা চাইলে খুলতে পারবেন অ্যান্ড লাগাইতে পারবেন। ছোটোখাটো যেসব নাট, ছোটোখাটো না, প্রায় কত সাইজ পর্যন্ত এখানে হচ্ছে আপনার 12 নাম্বার পর্যন্ত নাট দেওয়া আছে। আপনার 12 নাম্বার পর্যন্ত নাট লাগাইতে পারবেন, খুলতে পারবেন। এই যারা হচ্ছে সাইকেলের নাট টাট খোলে, অথবা যাদের কি পার্সোনাল সাইকেল আছে, সাইকেলের যেই গিয়ারের বক্সের মধ্যে, তারপর হচ্ছে ব্রেকের মধ্যে যে সমস্ত নাট থাকে, সেগুলো আপনারা এটা দিয়ে খুলতে পারবেন। অ্যান্ড হচ্ছে বাসা বাড়িতে অথবা হচ্ছে যারা ইলেকট্রিশিয়ান এই রয়্যাল প্লাগ লাগায়, তারা ছোটোখাটো ছিদ্র করার জন্য দেওয়া আছে, ড্রিলের ভিটও দেওয়া আছে এটার মধ্যে। অ্যান্ড হচ্ছে আপনারা করতে পারবেন, কী যেন বলে, বাঁকা যে সমস্ত জায়গা আছে, সেই সমস্ত জায়গায় এটা ইউজ করে আপনার নাট টাট খুলতে পারবেন। যেসব জায়গায় মনে করেন আপনার হাত পৌঁছাইতেছে না অথবা মেশিন পৌঁছাইতেছে না, সেসব জায়গায় এই জিনিসটা লাগে। এটা কীভাবে ইউজ করে, এভাবে সেই সমস্ত জায়গায় এভাবে লাগায় যদি আপনি করেন, তাহলে করতে পারবেন, ছিদ্র করা যাবে। অ্যান্ড নাট টাট স্ক্রুগুলো খোলা যাবে। অ্যান্ড এটা সবচেয়ে ইন্টারেস্টিং যে জিনিসটা, সেটা আপনারা দেখলে মোটামুটি আমার মনে হয় সবাই অবাক হবে। এটাকে রোটেট করতে পারবেন, রোটেট করে সোজা করে, অ্যান্ড পেন্সিল গ্রাইন্ডিংয়ের মতো অথবা হ্যান্ড স্ট্রেট যেসব গ্রাইন্ডিং আছে, স্ট্রেট গ্রাইন্ডিং অথবা পেন্সিল গ্রাইন্ডিং, সেগুলোর মতো ইউজ করতে পারবেন সোজা করে। এরকম ফাংশন কিন্তু ন্যাচারালি থাকে না সবগুলো। মাত্র 3 ভোল্টের একটা কর্ডলেস স্ক্রুড্রাইভারের মধ্যে এতগুলো ফাংশন একসাথে। এটা তো লাইটও দেওয়া আছে। লাইটের নর্মালি লাইট যে সমস্ত ডিটেল দেওয়া থাকে, এগুলোর ব্যাটারি অনেক হাই হইতে হয়, 2500 mAh ব্যাটারি থাকা লাগে। এটাতে মাত্র 1800 mAh ব্যাটারি। আমি ফার্স্টে ভাবছিলাম বুঝি ব্যাটারি ব্যাকআপ বেশি ভালো হবে না, একই সাথে লাইট প্লাস ডিটেল। তারপর আমি নিজের পার্সোনালি জিনিসটা অনেকক্ষণ রান করে দেখছি। এটা প্রায় রাফ ইউজে মোর দেন 2 আওয়ার্স, 2 ঘন্টার বেশি পাওয়া যায়, ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। মাত্র 18 mAh ব্যাটারি, তার সেটা আর্মেচারটা খুবই কম চার্জ খায় আর কি। আর এটা হচ্ছে আপনার 3.5 নিউটন মিটার পর্যন্ত প্রেশার পাবেন, 3.5 নিউটন মিটার পর্যন্ত প্রেশার পাবেন। আর হচ্ছে মাত্র 3.6 ভোল্ট। অ্যান্ড আরেকটা জিনিস যদি আমি এখানে ইনভলভ করি, আজকাল বড় বড় কোম্পানি অ্যাপেল, শাওমি, এই সমস্ত অ্যান্ড্রয়েড ফোনের সাথেও চার্জার পাওয়া যায় না। বাট এখানে কর্ডলেস ড্রিলের সাথে, যেখানে আমি আজ পর্যন্ত কোনো সময় পাই নাই ছোটো চার্জারগুলোতে, যেগুলো USB বি টাইপ আর কি, এগুলোর সাথে চার্জার দেয় না। বাট এটাতে আপনার লাভা কোম্পানির একটা চার্জার দেওয়া হয়েছে, আনবিলিভেবল। লাভা কোম্পানির চার্জার, মোটামুটি খুবই ভালো লেভেলের, প্রায় 6-7 ওয়াটের মনে হয় চার্জার হবে। ফাস্ট চার্জিং হবে, আপনাদের প্রায় 20 মিনিট চার্জ দিলে আপনার ফুল চার্জ হয়ে যাবে, এরকম লাভা কোম্পানির একটা চার্জার দেওয়া হয়েছে। অ্যান্ড এটার সাথে আর কি বলছেন এক্সট্রা, এটার সাথে এক্সট্রা এতগুলো গ্যাজেট আছে, সবগুলো যদি আপনারা একসাথে কাউন্ট করেন, 8, 8, 16 আর 30 কত, প্রায় 48টা আইটেম। আর হচ্ছে মেশিন আর চার্জার সহ, মেশিন আর ব্যাটারি সহ যদি কাউন্ট করি, তাহলে টোটাল 50টা আইটেমের একটা প্যাকেজ। 50টা বললাম না, তারপর আলাদা স্ক্রু বিট আছে 48 পিস, অ্যান্ড হচ্ছে আপনার মেশিন সহ টোটাল প্রায় 50 পিসের একটা প্যাকেজ। অ্যান্ড এই পুরো জিনিসটার প্রাইস পড়তেছে মাত্র 1500 টাকা। এটাই হচ্ছে এখানে সবচেয়ে বড় টুইস্ট। মাত্র 1500 টাকার মধ্যে আপনারা একসাথে এতগুলো আইটেম পাচ্ছেন। এতগুলো আইটেম অন্যান্য যেমন ওমেগা অথবা কম দামি কোনো কর্ডলেসও যদি কিনতে চান, তাহলে 2500-3000-এর নিচে এখন কোনো কর্ডলেস নেই। সেখানে আপনার 1500 টাকায় একসাথে ম্যালট্যাঙ্কের এতগুলো প্রোডাক্ট একসাথে আপনাদেরকে একসাথে প্রোভাইড করতেছে। অ্যান্ড হোপসো এটা হচ্ছে আপনাদের জন্য খুবই ভালো একটা প্যাকেজ। যদি কারোর প্রয়োজন পড়ে, দেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি যদি জিনিসটা আবার রান করে দেখাই, যদি আমাদের রান করে দেখে, জাস্ট অথেন্টিক একটা প্রোডাক্ট। স্ট্রেট করা যায়, স্ট্রেট করার জন্য, হাতে ধরার জন্য জাস্ট একদম হাতে সুন্দরভাবে এঁটে যায়, খুব ভালোভাবে এখানে হয়ে যায়। এই জায়গায় ক্রাফটটা হাতে আঙুল রাখার জন্য, প্রেশার ক্রিয়েট করার জন্য খুবই ভালোভাবে বিল্ড করা হয়েছে। এটার বিল্ড কোয়ালিটি যথেষ্ট প্রিমিয়াম। দেখেন, কেউ হাতে নিলে বুঝতে পারবেন না, এটার ফিনিশিংটা খুবই ভালো।
অ্যান্ড হচ্ছে একসাথে এতগুলো আইটেম সহকারে আপনারা এই কম দামের মধ্যে মনে হয় না পাবেন। অ্যান্ড এটার প্যাকিং সিস্টেমটাও খুবই ভালো। লাকিসটা দেখতে একদম অথেন্টিক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লাকিস বলা যায়। হাত নিয়ে কোথাও মানে বাসার মধ্যে শোকেস হিসেবেও রাখতে পারবেন, এত সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, আজকে এই পর্যন্ত। এটার প্রাইসটা আমি আবার রিপিট করি, এটার প্রাইস পড়ে মাত্র 1500 টাকা। 1500 টাকায় আপনার প্রায় 50 পিসের একটা কর্ডলেস স্ক্রুবিট পাচ্ছেন। এর চেয়ে বেটার আপনারা আর কী চান? এই পর্যন্ত। যদি কারো দরকার পড়ে আমাদের সাথে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা আমাদের দোকানে এসে নিয়ে যেতে পারেন। আমাদের দোকান ঠিকানাটা আমাদেরকে ক্লিয়ারলি বলে দিই। এটা হচ্ছে 98 নম্বর মহানগর, 98 নম্বর নবাবপুর মেইন রোডে আর কি, মহানগর টুলস অ্যান্ড মেশিনারি। নবাবপুর টাওয়ারের ঠিক অপোজিটে আমাদের দোকান। যদি কেউ নবাবপুর এসে আমাদের থেকে নিতে চান দেন তাও নিতে পারবেন, আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করতে পারেন। হ্যাঁ, রেখে দেন। ছোটগুলো আছে এখন পাতানো।